এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আপনারা অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আমি আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখছিলেন বেশ কিছুদিন আগে, বেশ বলতে আজকে থেকে হয়তো বা 4-5 দিন হবে, 4-5 দিন আগে আমি আমার কিছু বাচ্চা সংগ্রহ করছিলাম, যেগুলো কলোনি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছিলাম। অনেক ছোট ছোট ছিল, অর্থাৎ 35 দিন 40 দিনের বাচ্চা ছিল। সেই 35 দিন 40 দিনের বাচ্চাগুলো এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ফুল সেলফিড হয়ে গেছে। এবং এত দ্রুত সেলফিড কিভাবে হইলো সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। আপনারা অলরেডি এর আগে আপনারা একটা ভিডিও দেখছিলেন, যে ভিডিওটা আমি বলছিলাম যে আমি আমার পাখিগুলো যেন দ্রুত খাওয়া শিখে, সেই দ্রুত খাওয়া শেখানোর জন্য কিন্তু আমি একটা টিচার রেখে দিই। এবারও কিন্তু টিচার রাখছি, কিন্তু টিচার রাখার কারণে কি হয়েছে, টিচারে এবার স্টুডেন্ট হয়ে গেছে টিচারদের স্টুডেন্টের কাছে। এতটা ফাস্ট আমার এবারকার স্টুডেন্ট ব্যাচটা। তো চলেন আপনাদেরকে এই ভিডিওর অংশে দেখাবো যে ওরা কিভাবে ওদের টিচারকে স্টুডেন্ট বানায় ফেলছে, ওরা খাচ্ছে কিভাবে, কত দ্রুত। আর তার পাশাপাশি আরো কিছু 3টা বাচ্চা বক্স খোলার দিন পাইছিলাম, ওই 3টা বাচ্চাকে হ্যান্ড ব্রিডিং করাবো কিভাবে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগে যে বাচ্চা সংগ্রহ করছিলাম সেই বাচ্চাগুলো মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন এরা কিভাবে খাচ্ছে। আর এদের জন্য যে আমি যে টিচার রাখছিলাম, দেখেন এখন টিচারে পিছনের ক্লাসে চলে গেছে, অর্থাৎ টিচার পিছন থেকে খাচ্ছে আর স্টুডেন্টরা সামনে খাচ্ছে। টিচার বলতে অনেকে আমাকে বলে যে ভাইয়া আমি আমাদের পাখিগুলো আজকে 1-1.5 মাস হয়ে যাচ্ছে বা 6 মাস হয়ে যাচ্ছে বা 1 বছর হয়ে যাচ্ছে, এখনো নিজে খায় না, যারা টেম বাচ্চা আর কি। তো তাদের কাছে বলবো দেখেন এখনো কিন্তু এই পাখিগুলোর 50 দিন বয়স হয়নি। দেখেন পাখিগুলো মাশাআল্লাহ দেখতে তো যতটুকু সুন্দর, তার চেয়ে দেখেন এরা নিজে থেকে খাওয়াটা কিরকম সেলফিড শিখে গেছে। আর এই যে দেখেন এটা হচ্ছে টিচার বলতে এটার বয়স ম্যাক্সিমাম 6 মাস, কিন্তু এদের সাথে একে রাখছি শুধুমাত্র যেন এদেরকে টিচিং করায়, পড়াশোনা করায়, খাওয়াটা শিখায়। কিন্তু মাশাআল্লাহ ও শিখাইছে, প্রথমের দিকে শিখাইছে, আর পরে কিন্তু আর লাগেনি, কারণ ওরা নিজে থেকে খাচ্ছে। তো এই জন্য আপনাদেরকে বলবো যে আপনাদের কাছে যদি এরকম অপশন থাকে যে একটা পাখি রেখে দিবেন, পাখি রেখে দেওয়ার পরে সে পাখিটা দেখে দেখে আরেকটা পাখি খাওয়া শিখবে, তাহলে ভালো। আর যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, এর আগে আপনাদেরকে এই নিয়ে একটা ভিডিও দিছিলাম, আজকে আবারও দিলাম, কারণ আপনাদেরকে বলছিলাম যে ওই বাচ্চাগুলোর কি অবস্থা আমি আপডেট জানাবো, আর সেইটাই আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আর আরেকগুলো হচ্ছে এই যে লাস্ট যে বাচ্চা আপনারা দেখছিলেন, যে লাস্ট বাচ্চা 3টা বাচ্চা ছিল, সেই 3টা বাচ্চার যে 2টা নেমে গেছে। এরা ওই যে পাশের ক্লাস দেখতেছে, ক্লাস দেখে দেখে খাওয়া শিখতেছে। আর আরেকটা এই যে আমি এখানে এমনি বক্সের মধ্যে রাখছি যেন বক্সের আবহাওয়াটা পায়। এই পাখিগুলোকে আমি হাতে করে খাওয়াচ্ছি। এই যে মাশাআল্লাহ এই বাচ্চাটাকে আমি হাতে করে খাওয়াচ্ছি, হ্যান্ড ব্রিডিং করাচ্ছি। কিন্তু আর এরা দুইজনে যে বের হয়ে আসছে, তো এদেরকে আমি এখন হাতে করে খাওয়াবো, এটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে হাতে করে খাওয়াই। আর এই যে আর 2টা বের হয়ে গেছে, 2টা বের হয়ে এই যে পাশের খাঁচার যে এরা খাওয়া দেখতেছে। আর এই যে এই খাঁচাতে দেখেন, এই খাঁচাতে একটা ব্যাচ, এই ব্যাচটাও খাচ্ছে। এই ব্যাচটার বয়স প্রায়, এটা আগের ব্যাচের, আমি কিছু বাচ্চা রেখে দিয়েছিলাম আমার নিজের জন্য, এরাও খাচ্ছে। মাশাআল্লাহ দেখলেই ভাল লাগে, দেখেন দৃশ্যটা দেখতেই ভাল লাগতেছে যে প্রতিটা খাঁচায়, 2টা খাঁচাতে কত সুন্দর করে এরা এদের মতন করে খাচ্ছে। মাশাআল্লাহ। এবং যারা সেলফিড বাচ্চার জন্য বুকিং করছেন, ইনশাল্লাহ আপনাদেরকে এখান থেকেই দিতে পারবো। আর যারা এখনো নিতে চান সেলফিড বাচ্চা, তারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ দিতে পারবে। যে অনেক সুন্দর এবং হেলদি বাচ্চাগুলো দেখলেই বুঝতে পারতেছেন কতটুকু কোয়ালিটি এবং হয়েছে। আমার বলে না, এবারকার পাখির বাচ্চাগুলোর একটু হেলথ বেশি বেটার হওয়ার কারণ ওদের বাবা মায়ের কাছে অনেকদিন বেশি সময় নিয়েছিল, যার কারণে আমি প্লাস ওদের বাবা মা দুজনেই সমান পরিমাণে খাওয়াইছি। খাওয়ানোর কারণে এরা একটু মাশাআল্লাহ বেশি হেলদি হয়েছে। আর এখানে যেগুলো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ এগুলো সব সেল করে দিব।
আর এগুলো সেল করব না, এগুলো 5-6 মাস বয়স হয়ে গেছে। এদেরকে হচ্ছে এখান থেকে শিফট করে এখানে নিয়ে আসব। আর এই যে এখানের যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই বাচ্চা এগুলো প্রায় 1 বছর বয়স হয়ে গেছে, 1 বছর প্লাস মাশাল্লাহ। এই যে এইগুলোকে হচ্ছে আমি এই খাঁচাগুলোতে সেট আপ দিব মোটামুটি। তো চলেন আমি হচ্ছে এখন এই বাচ্চাগুলোকে আগে খাওয়াই। বাচ্চা বলতে এখানে মাত্র 3টা আছে, 3টা বাচ্চাকে খাওয়াতে হচ্ছে আমার দিনে 3 বার। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে যে দেখলেন আপনারা এবারকার যে ব্যাচটা। আলহামদুলিল্লাহ আমার পাখি বলেই না, পাখিগুলোর যেরকম কোয়ালিটি সেরকম খাওয়ার রুচি অলমোস্ট সবকিছু আছে, ফুলফিল প্যাকেজ যদি বলেন তাহলে এই বাচ্চাগুলোর মধ্যে আমি দেখতে পাচ্ছি। এবং এইটাও দেখলাম যে সিজনের শেষবারের মতন যে বাচ্চাগুলো, মানে সিজনের লাস্ট ট্রিপের যে বাচ্চাদের এত কোয়ালিটি আসবে আমি নিজেও ভাবতে পারিনি। কারণ হচ্ছে এই বাচ্চাগুলোকে ছোটবেলা থেকে কাউন্সিলিং করা, অনেক ছোটবেলা থেকে ওদের বাবা মাও খাইছে, আমিও খাওয়াইছি, যার কারণে এদের গ্রোথ তারপরে অ্যাক্টিভিটিস সবগুলো ফার্স্ট ক্লাস। এবং আরেকটা জিনিস দেখলেন যে টিচার এখন স্টুডেন্ট হয়ে গেছে এদের কাছে, এরা এতটাই ফাস্ট। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ কালকে হয়তো নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।